সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা পৃথিবীতে যতগুলো প্রাণী রয়েছে এর মধ্যে কোন 10টি প্রাণী সবচেয়ে দ্রুত গতি সে সম্পর্কে জানতে পারবো। তবে এদেরকে আমরা কোনো মানুষকে অ্যাড করি নাই। এর কারণ হচ্ছে একজন সাধারণ মানুষ ঘন্টায় সর্বোচ্চ 9 থেকে 10 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। তাছাড়া ম্যারাথনেও একজন অ্যাথলেটিক্স ঘন্টায় সর্বোচ্চ 20 কিলোমিটার বেশি দৌড়াতে পারে না। তবে পৃথিবীর ইতিহাসে মানবজাতির ক্ষেত্রে ঘন্টায় সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করেছেন জ্যামাইকার কিংবদন্তি অ্যাথলেটিক্স উসাইন বোল্ট। 2009 সালে ঘন্টায় 44.72 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এই বিশ্ব রেকর্ডটি করেন বোল্ট। তো অনেক ইউজলেস কথা বললাম, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার মূল ভিডিওতে আসা যাক। তো পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির প্রাণীর তালিকা 10 নম্বরে রয়েছে অ্যানেজার নামক প্রাণীটি। প্রাণীটি চিনতে খুব কষ্ট হলেও এটি দেখতে অনেকটা গাধা এবং গোড়ার মাঝামাঝি পর্যায়ে, যার কারণে অ্যানেজার প্রাণীটি এশিয়াটিক বর্ণ গাধা নামে পরিচিত। যাই হোক, এশিয়ার অন্যতম দ্রুত গতির এই প্রাণীটি কিন্তু দৌড় প্রতিযোগিতায় বেশ এগিয়ে রয়েছে। একটি অ্যানেজার ঘন্টায় সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তার মানে বুঝতেই পারছো, অন্য অ্যানেজাররা খুব বেশি দৌড়াতে না পারলেও প্রায় 60 কিলোমিটার দৌড়াতে পারবে। এরপর এই তালিকায় 9 নম্বর রয়েছে সবার পরিচিত ঘোড়া বা হর্স। এই প্রাণীটির সাথে নতুন করে পরিচয় দেওয়ার মধ্যে কিছুই নেই। ছোট্ট বড় সবাই আমরা জানি ঘোড়া একটি দ্রুতগতির প্রাণী। তবে আধুনিককালের এই সময়ে দ্রুতগতির নানা যানবাহন আবিষ্কৃত হওয়ায় বর্তমানে এর চাহিদা ও ব্যবহার দুটোই বেশ কমেছে। যাই হোক, প্রাণী জগতের অন্যতম আকর্ষণীয় ঘোড়ার এখন পর্যন্ত সর্বোচ্চ দ্রুতগতির দৌড়ের রেকর্ডটি গড়েছিল 2008 সালে। ওই সময় একটি প্রতিযোগিতায় ঘন্টায় 70.76 কিলোমিটার দূরে পথ অতিক্রম করেছেন একটি ঘোড়া, যা এখন পর্যন্ত যে কোনো ঘোড়ার জন্য সর্বোচ্চ দ্রুতগতির দৌড়ের রেকর্ড। তো বুঝতে পারছেন, একটি সাধারণ ঘোড়া কমপক্ষে 60 থেকে 65 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এরপর দ্রুত গতির প্রাণীর তালিকায় 8 নম্বরে রয়েছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু সম্পর্কে খুব একটা চেনা জানা থাকলেও বাংলাদেশ কিংবা ভারতের এমন কোনো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যে কিনা সহযোগে ক্যাঙ্গারু দেখেছে। সত্যি বলতে উপমহাদেশের কোনো জায়গায় খুব একটা ক্যাঙ্গারু বসতি নেই। এদের বেশিরভাগই অবস্থান অস্ট্রেলিয়ায়। যাই হোক, ক্যাঙ্গারু নামক এই প্রাণীটি দেখতে খুব দুরন্ত মনে না হলেও অবিশ্বাস্যভাবে একটি ক্যাঙ্গারু ঘন্টা 71 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। আসলে গঠনের দিক থেকে অধিক উচ্চতা হওয়ার কারণে এটি লাফিয়ে লাফিয়ে চলতে পারে, যার কারণে ক্যাঙ্গারুরা কম সময়ে বেশি পথ অতিক্রম করতে পারে। এরপর এই লিস্টে 7 নম্বরে যে প্রাণীটি রয়েছে তার নাম হচ্ছে আফ্রিকান কুকুর। অ্যাকচুয়ালি এই প্রাণীটি দেখতে আমাদের দেশের বা এশিয়ার যে কোনো দেশের রাস্তাঘাটে থাকা কুকুরগুলো নয়। এই ধরনের কুকুরগুলো সাধারণত আফ্রিকার বন্য কুকুর নামে পরিচিত। মূলত বন জঙ্গলে থাকার সুবিধায় এই বন্য কুকুরগুলোর মাঝে অতি মানবিক দ্রুতগতির অভ্যাস তৈরি হয়েছে, যার কারণে এই প্রাণীগুলোকে দি স্পিরিটেড ডগ নামেও ডাকা হয়। যাই হোক, আফ্রিকার এই বন্য কুকুরগুলো প্রতি ঘন্টায় 71 কিলোমিটার বেগে দৌড়াতে পারে, আর এই সক্ষমতা দিয়েই তারা জঙ্গলে অন্যান্য প্রাণীকে শিকার করে থাকে। তো লিস্টের 6 নম্বরে রয়েছে আরেকটি সুপরিচিত প্রাণী, যার নাম হচ্ছে খরগোশ। তবে এটি কিন্তু আমাদের বাসা বাড়িতে অলস সময় কাটানো সেসব খরগোশ নয়। দ্রুতগতির এইসব খরগোশগুলো মূলত ইউরোপিয়ান বাদামি খরগোশ নামে পরিচিত। বাদামি রঙের এই খরগোশগুলো সর্বোচ্চ ঘন্টায় 72 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। মানে এই ধরনের খরগোশগুলো একজন অলিম্পিক স্প্রিন্টার থেকেও দ্বিগুণ গতিতে দৌড়াতে পারে, আর এভাবে অন্য বড় প্রাণীদের থেকে দ্রুতগতির হয়ে খরগোশ নিজেদের রক্ষা করতে পারে। এরপর লিস্টের 5ম নম্বর অবস্থানে রয়েছে আরেকটি অচেনা দ্রুতগতির প্রাণী, যেটি ব্ল্যাক বাঘ নামে পরিচিত। এই ধরনের সুদর্শন লম্বা শিংযুক্ত প্রাণীদের বাংলাদেশের কোথাও পাওয়া না গেলেও ভারত, পাকিস্তান এবং নেপালে যথেষ্ট পরিমাণ ব্ল্যাক বাঘ রয়েছে। আকারে অনেকটা বড় হওয়ায় এরা লাফিয়ে চলাচল করতে পারে এবং অন্য সকল লাফিয়ে চলাচল করা প্রাণীদের থেকে ব্ল্যাক বাঘের গতি অনেক বেশি। আর প্রতি ঘন্টায় এই ধরনের প্রাণীগুলো 80 কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং দ্রুতগতিতে এই প্রাণীটি সাধারণত 10 থেকে 15 বছর বেঁচেও থাকতে পারে। এরপর এই তালিকার 4 নম্বরে রয়েছে নুহরিন নামক দ্রুতগতির প্রাণীটি। তবে এটিও কিন্তু আমাদের দেশের সুন্দরবন বা অন্যান্য স্থানে ঘোরাঘুরি করা সেসব হরিণ নয়। নুহরিন পৃথিবীর 4র্থ সর্বোচ্চ দ্রুতগতির প্রাণী। এদের বেশিরভাগই অবস্থান তানজানিয়া জঙ্গলে। প্রতি বছর বিপুল পরিমাণ নুহরিন একসাথে নদী পারাপার করে নতুন চারভূমিতে যায়, তখনই কিন্তু তাদের গতির মাত্রা লক্ষ্য করা যায়। যাই হোক, নুহরিনরা সাধারণত ঘন্টায় 80.5 কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং এই দ্রুতগতি তাদেরকে বাঘ, সিংহ অন্যান্য হিংসাই প্রাণী থেকে রক্ষা করে থাকে। এরপর বিশ্বের 3য় সর্বোচ্চ দ্রুত গতির প্রাণীটি হচ্ছে পেঙ্গুইন। বিশ্বের ভূমিস্থ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে দ্রুত গতির হলো পেঙ্গুইন প্রাণীরা। এরা অনেক দ্রুত গতির হওয়ার কারণে শিকার ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকে। এসব প্রাণীর বিশাল হার্ট এবং ফুসফুসের কারণে দম থাকে বেশি, আর এই কারণেই অন্যান্য প্রাণীদের থেকে বেশি সময় এরা ব্যাগ ধরে রাখতে পারে। যাই হোক, সুদর্শন শিংযুক্ত এই বিরল প্রাণীটি প্রতি ঘন্টায় 88.5 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তো বিশ্বের 2য় সবচেয়ে দ্রুত গতির প্রাণীটির নাম হচ্ছে স্প্রিং বক। এই ধরনের প্রাণীগুলো সাধারণত আমাদের অচেনা হওয়ারই কথা, কেননা এইসব দ্রুতগতির প্রাণীগুলো আফ্রিকা ছাড়া আর কোনো জায়গাতেই দেখা যায় না। যাই হোক, লম্বা শিং ও সুদর্শন রূপের এই প্রজাতি অনেক দ্রুত গতির অধিকার হয়ে থাকে। এদের দেখতে কিন্তু হরিণের মতো হলেও আদতে স্প্রিং বকের গঠন সম্পূর্ণ ভিন্ন, আর প্রতি ঘন্টায় একটি স্প্রিং বক প্রায় 100 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তাছাড়া এই প্রাণীগুলো এক লাফে 15 মিটার পর্যন্ত পাড়ি দিতে সক্ষম। এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় বিশ্বের সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি, তাহলে সর্বপ্রথম যে নামটি আপনার মাথায় আসবে তা হলো চিতাবাঘ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চিতাবাঘই হলো ওয়ার্ল্ডের সবচেয়ে দ্রুতগতির প্রাণী।
প্রতি ঘন্টায় একটি চিতাবাঘ 115 মিটার বেগে দৌড়াতে পারে, যা কিনা ওয়াসাইন বোল্টের সর্বোচ্চ দৌড়ের দ্বিগুণের চেয়ে বেশি। আরও অবাক করার ব্যাপার হচ্ছে এসব প্রাণী মাত্র 3 সেকেন্ডের ব্যবধানে নিজেদের মধ্যে 100 কিলোমিটার বেগ সৃষ্টি করতে পারে। বাংলাদেশে একসময় চিতাবাঘ থাকলেও বর্তমানে দক্ষিণ এশিয়ার কোনো দেশে চিতাবাঘের অস্তিত্ব নেই। তবে দ্রুতগতির এসব প্রাণীর একমাত্র আবাসস্থল হচ্ছে আফ্রিকার জঙ্গল।